हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्णा। आमरा शुरू करछि आजकेर भागवत रसमाधुरी सेमिनार। अमज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। श्रीचैतन्य मनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपकदामह्यं ददाति स पदान्तिकम्। वन्दे अहम् श्रीगुरौ श्रीयुतपदकमलम् श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगन रघुनाथान्वितं तं सजीवं साधयितं सावधूतं परिजन सहितं कृष्ण चैतन्य देवं श्रीराधा कृष्ण पादन सहगन ललिता श्री विशाखान्वितांश्च। नमो ॐ विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामीनिति नामिने। नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। माधव माधव वाचि माधव माधव हृदि स्मरन्ति साधव सर्वे सर्वकार्येषु माधवम्। तप्त काञ्चन गौराङ्गी राधे वृंदा वनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरि प्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासदि श्री गौर भक्तवृंद। हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। ओम नमो भगवते वासुदेवाय, ओम नमो भगवते वासुदेवाय, ॐ नमो भगवते वासुदेवाय। नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जय मुदीरये।
तमादिदेवं करुणानिधानं तमालवरणं सहितावतारं अपार संसार समुद्र सेतुं भजामहे भागवत स्वरूपम्। कंत्र श्रीमद् भागवतम तृतीय स्कंध सप्तविंशति अध्याय आज के आलोचना यही अध्याय शेष आलोचना षड़विंशति तके त्रिंशतितम श्लोक आलोचना मिश्र भक्ति एवं शुद्ध भक्ति। यही प्रसंगे आज के आमादेर 474तम सेमिनार सेमिनारे उपस्थित समस्त भागवत पिपासु भक्त मंडली ममतामयी मातृमंडली सबाइके जाने आमादेर भागवत रसमाधुरी सेमिनार पक्ष थेके हार्दिक अभिनंदन शुभेच्छा एवं प्रणाम। सेई संगे आमार गुरुदेवेर चरणे प्रणाम निवेदन करे तार अहेतुकी कृपा आशीर्वाद प्रार्थना करी नमों विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामी नीति नामिने नमाचार्य पादाय निताय कृपा प्रदायिने गौर कथा धामदाय नगर ग्राम तारिने। भागवत महत्व जत्र जत्र भवेत् पुण्यं शास्त्रं भागवतं कलौ तत्र तत्र सदैवाहं भवामि त्रिदशै सह। भगवान बोलचेन हे वत्स ब्रह्मा जेखने जेखने भागवत शास्त्रेर आलोचना हय देवतागण सह आमि सेखने उपस्थित थाकि। आमादेर आलोचना 26 नम्बर श्लोक थेके मिश्र भक्ति बनाम शुद्ध भक्ति। एवं विदित तत्त्वस्य प्रकृति मयि मानसं जुञ्जत नाप कुरुत आत्मा रामस करिचित। सबाई आमार संगे भागवत में श्लोकटा उच्चारण करी। एवं विदित तत्त्वस्य प्रकृति मयि मानसं जुञ्जत नाप कुरुत आत्मा रामस करिचित। अनुवाद आत्माराम व्यक्ति जड़जागतिक कार्यकलापे जुक्त होलेओ जड़ा प्रकृतिर प्रभाव कखनो तार अपकार करते पारे ना केनना तिनि परम तत्त्व सम्बन्धे अवगत एवं तार मन परमेश्वर भगवानेर स्थिर रयेछे। खूब गुरुत्वपूर्ण कथा आत्माराम व्यक्ति जड़जागतिक कार्यकलापे जुक्त होलेओ जड़ा जगतेर जड़ा प्रकृतिर प्रभाव कखनो तार अपकार करते पारे ना केनना तिनि परम तत्त्व सम्बन्धे अवगत एवं तार मन भगवाने स्थिर हयेछे। एवं विदित तत्त्वस्य प्रकृति मयि मानसम तिनि एई जड़ा प्रकृति थेके समस्त किछु काज करलो तिनि किन्तु जड़ा प्रकृतिर बंधन थेके तिनि मुक्त कोनो किछु ताके प्रभावित करते पारे ना। जुञ्जत नापु कुरुत न अपि कुरुत
জড় জগতের কোন কিছু মোহ তাকে মোহিত করতে পারে না, কেননা তিনি আত্মারামস করেছে, তিনি হচ্ছেন আত্মারাম। আমরা দেবহূতির প্রশ্নের উত্তর শুনছি। তিনি প্রশ্ন করেছেন যে জড়া প্রকৃতির কঠোর যে আবরণ, কঠোর যে শক্তি, সে কি কখনো জীবকে মুক্ত করতে পারে? তারই উত্তর প্রসঙ্গে আজকে বলছেন যে যারা সাধক তারাও জগতে আছে, আর যারা সাধারণ লোক তারাও আছে, কিন্তু সাধক থাকলে জড়া প্রকৃতি তাকে আবদ্ধ করতে পারে না, কেননা সে ভগবানের চেতনায় যুক্ত রয়েছেন। এর আগের শ্লোকগুলিতে গতকালকের আলোচনায় আমরা জেনেছি যে হাইকোর্ট বা পুলিশ, জেলখানা, জেলখানাতে কয়েদিও থাকে, পুলিশও থাকে, পুলিশ কর্তা পুলিশের আধিকারিকও থাকে, সব এক নয়। কিন্তু কয়েদির স্থান আলাদা, যারা জেল পরিচালনা করছেন তাদের স্থান আলাদা। তারা যদিও জেলে আছে তারা কিন্তু মুক্ত, কয়েদিরা হচ্ছে বদ্ধ। তো কপিলদেব ভগবান বলছেন, মই মানসম, যে ভক্তের মন সর্বদাই ভগবান চরণ কমলে স্থির হয়েছে তাকে বলে আত্মারাম বিদিত তত্ত্ব, মই মানসম। আর এটা হচ্ছে ভক্তিযোগের বা সাধনের মূল তত্ত্ব, যে মই মানসম, সবসময় যেন আমরা ভগবানকে চিন্তা করতে পারি, ভগবানকে স্মরণ রাখতে পারি। আর এটাই হচ্ছে সমস্ত ভক্তিযোগের সার কথা। সততম স্মর্তব্য বিষ্ণু, বিস্মর্তব্য ন যাতচিত, সবসময় ভগবানকে মনে রাখো, কখনো ভগবানকে ভুলে যাব না। সর্বে বিধি নিষেধাসু এতয় অবকিঙ্করা, সমস্ত বিধিনিষেধের মূল কথাই হচ্ছে সবসময় ভগবানকে মনে রাখা উচিত। আর এটাই ছিল প্রভুপাদ যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামিত তথা ইস্কন গঠন করেছেন, তার উদ্দেশ্যই এটাই, কৃষ্ণ ভাবনা মৃত সঙ্গ, সবসময় কৃষ্ণ ভাবনায় তন্ময় থাকো। ভগবান কপিল দেব বলেছেন, আচ্ছা, আত্মারাম শব্দটির অর্থ হচ্ছে যিনি আত্মায় রমণ করেন, যিনি চিন্ময় পরিবেশে আনন্দ উপভোগ করেন। জড় বিচারে আত্মা শব্দটির হচ্ছে দেহ, এবং কোন ব্যক্তির ক্ষেত্রে মন ইত্যাদি ব্যবহার করে। পরম আত্মা হচ্ছেন পরমেশ্বর ভগবান, স্বতন্ত্র আত্মা হচ্ছে জীব। জীবাত্মা যখন পরমাত্মার সেবায় যুক্ত হয় এবং ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হন, তখন জীব আত্মারাম স্থিতি লাভ করেছেন বলা হয়। আত্মারাম স্থিতি তো তিনিই লাভ করতে পারেন যিনি যথাযথভাবে তত্ত্ব উপলব্ধি করেছেন। তত্ত্বটি এই যে পরমেশ্বর ভগবান হচ্ছেন ভোক্তা, জীব হচ্ছে ভোগ্য এবং সেবক। যিনি এই সত্যকে জানেন তিনি তার সব কিছু ভগবানের সেবায় নিযুক্ত করতে চেষ্টা করেন। তিনি সমস্ত জড়জাগতিক প্রতিক্রিয়া, জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত থাকতে পারেন। এই সম্পর্কে একটি সুন্দর দৃষ্টান্ত দেওয়া যেতে পারে, উপমা দিয়েছেন প্রভুপাদ। ঠিক যেমন একজন জড়বাদী এক বিশাল গগনচুম্বী প্রাসাদ বানায়, তেমনি ভগবত ভক্ত ভগবানের বিষ্ণুর বিশাল মন্দির নির্মাণ করেন। আপাত দৃষ্টিতে গগনচুম্বী প্রাসাদ নির্মাতা আর মন্দির নির্মাতাকে একই স্তরে অন্তর্ভুক্ত বলে মনে হয়, কারণ উভয় কাঠ, পাথর, লোহা গৃহ নির্মাণের সামগ্রী সংগ্রহ করেছেন। কিন্তু যিনি একটি গগনচুম্বী প্রাসাদ নির্মাণ করেছেন তিনি জড়বাদী, যিনি মন্দির নির্মাণ করেছেন তিনি আত্মারাম।
बारे लोग बोले आमरा जे परिमाणे परिश्रम करी कखनो कखनो आमरा जखन रास्ताय कांधे बोई निये जखन घुरी साधारण लोग जिज्ञासा करें अच्छा আপনারাও তো এইরকম বই বিতরণ করছেন সারা দিন পরিশ্রম করছেন আপনাদের বেতন কতটুকু তো আমরা সরাসরি কৌতুক করে বলি আসলে আমাদের মন্দির থেকে আমাদের ভরণ পোষণে মানে খাওয়া দাওয়া তো আলাদা রয়েছে আমাদের কিচেন রয়েছে কিন্তু আমাদের এই পোশাক আশাক তেল সাবান পেস্ট এর জন্য আমাদের মন্দির থেকে 500 টাকা বেতন দেয় 500 টাকা তো লোকে জিজ্ঞাসা করেন আপনারা এই সারা দিন রোদ্রে বৃষ্টিতে ঝড়ে হ্যাঁ শীতে এত বড় প্রায় 15 20 কিলো ব্যাগ বোঝা বই নিয়ে সারা দিন আমরা টোটো করে ঘুরতে থাকি দোকানে দোকানে অফিসে অফিসে বাড়িতে বাড়িতে প্রত্যেকটি ব্যক্তির সঙ্গে সারা দিন অনুরোধ করে একটা বই কিনুন একটা গীতা রাখুন একটা ভাগবতম রাখুন তো কিছু কিছু জড়বাদী লোক অবাক হয়ে যায় এই ছেলেগুলো এত পরিশ্রম করে কিসের জন্য করে এদের বেতন কত কৌতুক সামলাতে না পারে তার জিজ্ঞাসা করে আচ্ছা দাদা আপনাদের কত টাকা বেতন আর ভক্তরাও মজা করে উত্তর দেন 500 টাকা বেতন হ্যাঁ 500 টাকা বেতনে এত পরিশ্রম আর সঙ্গে সঙ্গে বেজে উঠে মোবাইল মোবাইল দেখছে একদম অ্যান্ড্রয়েড মোবাইল হ্যাঁ 500 টাকা বেতন আবার এত দামি মোবাইল তারা মেলাতে পারে না তারা মনে করে আমরা যেরকম বাড়ির জন্য পরিশ্রম করি সংসারের জন্য করি সমাজের জন্য করি এদেরও সেই রকম একটা উদ্দেশ্য না আমাদের আচার জগন গুরুদেব শিখিয়েছেন বিষয়ে যে প্রীতি এবে আছয়ে আমান সেই মত প্রীতি হোক চরণে তোমার সাধারণ লোক ঘরের জন্য নিজের জন্য পরিবারের জন্য সমাজের জন্য ঠিক যেরকম পরিশ্রম করে ভক্ত ভগবানের জন্য সেরকম পরিশ্রম করে তাই এখানে উদাহরণ দিয়েছেন আপনি হয়তো আপনার নিজের জন্য বিশাল বাড়ি বানাচ্ছেন ভক্ত একই পরিশ্রম করে বিশাল মন্দির তৈরি করছেন আমাদের মায়াপুরে 1200 কোটি টাকা মন্দির তৈরি হচ্ছে প্রতিদিন দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে করে আমরা মন্দির বানাচ্ছি তার পরিশ্রম লোকে চিন্তা করে ভগবানের জন্য এত টাকা খরচা হ্যাঁ আপনি বাড়ি বানাচ্ছেন নিজের জন্য এবারে ঠাকুর মন্দির একটু ছোট করে বানায় আর আমাদের হচ্ছে মন্দির হচ্ছে বিশাল আমার ঘরটা ছোট আমার ছোট ঘরে তিনজন থাকি সে ঢুকতে গেলে গায়ে গা লেগে যায় এই এখন যেখানে আছি আমরা ছোট্ট একটা থালা নিয়ে খেতে বসলাম খেয়ে চলে এলাম মাটিতে বসে তো প্রশ্ন হচ্ছে এটাই হচ্ছে ভক্তি তাকে জড়া প্রকৃতির কলুষ তাকে ধরতে পারবে না কেননা ভগবানের সেবার জন্য জীবনটা উৎসর্গীকৃত শ্রীল প্রভুপাদের জীবনী দেখুন শ্রীল প্রভুপাদ তিনি তো 1965 সালে ভারত ছেড়ে আমেরিকায় পাড়ি দেন এক বছর সংগ্রাম করে ইসকন স্থাপনা করে 66 থেকে 77 12 বছর তিনি 14 বার পৃথিবী ভ্রমণ করেছেন 108টা বৃহৎ মন্দির স্থাপন করেছেন একটা মন্দিরের কাহিনী শোনাই বোম্বে জুহুতে জুহু বিচে এন মিত্র তিনি একটা জায়গা দিয়েছিলেন সেই জায়গাতে মন্দির স্থাপন করবেন পরবর্তীকালে সে মন্দির ছাড়বে না জায়গা ছাড়বে না সে অনেক কোর্ট কেস কাছারি প্রভুপাদ তিনি রাধা রাসবিহারীকে বসিয়ে দিলেন একটা ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে সেই জায়গার উপরে
এবং রাধারাস বিহারীকে বললেন, প্রভু আপনি কষ্ট করে থাকুন, আপনার জন্য এই জায়গায় আমি বিশাল রাজপ্রাসাদ আপনার জন্য বানিয়ে দেব। তারপর থেকে শুরু হলো সংগ্রাম। সেই এন তিনি লোকজন পাঠিয়ে মন্দির কি বলে সে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, ভক্তদেরকে হয়রানি করা, কেস করা, গুন্ডা লাগানো, অনেক কিছু করেছে। প্রভুপাদ বললেন, আমার জীবন থাকতে এই জায়গা আমি ছাড়ব না। সংগ্রাম করে তিনি সেই জায়গার উপর মন্দির করলেন, বিশাল সংগ্রাম। সাধারণ লোক মনে করবে, আরে বাপরে বাপ, লোকে নিজের জন্য সংগ্রাম করে, প্রভুপাদ ভগবানের জন্য সংগ্রাম করেছে। আজকে সেই জায়গায় রাধা রাসবিহারীর বৃহৎ মন্দির এবং আর্থ অফ হেভেন মানে স্বর্গটা যেন ভূমিতে রয়েছে, এত সুন্দর গেস্ট হাউস, ভক্তদের ব্যবস্থাপনা, রেস্টুরেন্ট। যদি আপনারা যান বোম্বে, আমাদের ইস্কন জুহু মন্দিরে অবশ্যই যাবেন, শ্রী শ্রী রাধা রাসবিহারীজির বৈভব দর্শন করবেন। সি বিচে মন্দির, শুধু রেস্টুরেন্টে ঢুকবেন, 500 টাকার একটা কুপন কিনে নিয়ে ঢুকবেন। রাধা রাসবিহারীর 56 ভোগ সাজানো আছে, রুটি, পরোটা, ভাত, সে ভাতের আবার কত আইটেম, তারপরে শুক্তা শাক সবজি, কাশ্মীরি সবজি, টফু সবজি, তারপরে পনিরের সবজি, পনিরের কত ভ্যারাইটিস, বড় বড় রসগোল্লা, রাজভোগ, ছানা বড়া, তারপরে বিভিন্ন প্রকারের জুস, আইসক্রিম, কেউ লোক নেই। আপনি যাবেন, যেটা খুশি নিয়ে খাবেন। আর দু চারজন লোক ঘুরছেন, পরিবেশন করছেন জুস, হার্বাল টি, আইসক্রিম, এগুলো লিকুইড সাথে কিছু দিচ্ছে, বাকি সব খোলা। স্বর্গ, স্বর্গ। প্রভুপাদ ভগবানের জন্য যেখানে বলছেন, জড়বাদী গগনচুম্বী প্রাসাদ নির্মাণ করে তার দেহের সম্পর্কে নিজের ইন্দ্রিয়তৃপ্ত সাধন করতে চায়, কিন্তু ভগবত ভক্ত মন্দির নির্মাণ করে পরমাত্মা বা পরমেশ্বর ভগবানের তৃপ্তি সাধন চেষ্টা করেন। যদিও তারা উভয় ভৌতিক কার্যকলাপের সংসর্গযুক্ত, তবু ভগবত ভক্ত মুক্ত, জড়বাদী বদ্ধ। আমি ঘর বানিয়ে ঘরে আবদ্ধ হয়ে গেলাম, ভক্তরা মুক্ত। মন্দির বানিয়ে প্রভুপাদের জন্য তার শিষ্য আমেরিকাতে, ওয়েস্ট ভার্জিনিয়া, তার শিষ্য প্রভুপাদের জন্য সোনার মন্দির বানিয়ে দিয়েছেন, প্রভুপাদের জন্য সোনার প্রাসাদ, বাথরুমটা সোনা দিয়ে মোড়া, কিন্তু সব ভগবানের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এবং আপনারা শুনবেন, প্রভুপাদ যখন লন্ডনে প্রচারে যান, লন্ডন ভক্তি বেদান্ত ম্যানার যেটা ওয়াটফোর্ড, সেখানে প্রভুপাদ জজ হ্যারিসনের সঙ্গে প্রভুপাদের একটা সাক্ষাৎকার ছিল। সেই সাক্ষাৎকারে জজ হ্যারিসন এতটাই প্রভাবিত হলেন, তার সম্পূর্ণ বাড়ি প্রভুপাদকে দিয়ে দিলেন। প্রভুপাদ সেই বাড়িতে রাধা গোকুলানন্দ তিনি স্থাপন করেছেন। আমি গেছি ওখানে, আবার যাচ্ছি আগামী নভেম্বরে। তো বৃহৎ পুরো বাড়িটাই মন্দির, এবং তার চারিদিকে বিশাল জায়গা, যেন মায়াপুরের মতো বৃহৎ এলাকা নিয়ে সেখানে গড়ে উঠেছে ফার্ম কমিউনিটি। ভক্ত, বহু ভক্ত বাস করেন, গৃহস্থ ভক্তরা চাষবাস করছেন, পুরো বাগানে আপেল গাছে ভর্তি। আমি তো নিজে হাতে তুলে আপেল খেতাম যে কদিন ছিলাম। সুন্দর এরিয়া যেখানে প্রভুপাদ বসে লেকচার দিতেন। এবং সেখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে, যত তীর্থযাত্রী আসেন, সকালে মঙ্গল আরতি, দর্শনারতি, ভাগবত পাঠ, 9টায় প্রসাদ। 9টায় প্রসাদ আমি গেছিলাম 2005 সালে, প্রসাদের সময় একদম খোলা, যে আসবে থালা নিয়ে দাঁড়াবেন, সবাইকে সমান প্রসাদ,
বফে প্রসাদ দেওয়া হয় সকালে দুপুরে রাত্রে, একদম ঐশ্বর্য মণ্ডিত সেই মন্দির। সেই জর্জ হ্যারিসন পুরো বাড়িটা প্রভুপাদকে দান করেছেন, প্রভুপাদতে মন্দির তৈরি করেছেন। শুধু তাই না, এবং প্রভুপাদ এই ভাগবতমের সারাংশ, দশম স্কন্ধের সারাংশ, কৃষ্ণলীলা সারা বলি প্রভুপাদ লিখেছিলেন, আর সেই বই জর্জ হ্যারিসন প্রথম প্রকাশিত করেন, ছাপা খরচা দিয়েছিলেন। এবং তিনি ছিলেন বড় সিঙ্গার জর্জ হ্যারিসন, পপ সিঙ্গার, এবং তার গানের মাধ্যমে বড় বড় আসরে প্রভুপাদকে নিয়ে যেতেন, হাজার হাজার কপি কৃষ্ণ বই বিতরণ করতেন। কৃষ্ণ বই আমরাও এই বছর আমাদের ডিসেম্বর ম্যারাথনে নভেম্বর মাস থেকে শুরু করছি, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বইটি মায়াপুর থেকে 1,00,000 কপি বিতরণ করব, এই টার্গেট আমাদের নভেম্বর ডিসেম্বর জানুয়ারি। নভেম্বরের হাফ থেকে শুরু হবে, কেননা পুরী পরিক্রমার পর থেকে শুরু হবে, নভেম্বর হাফ, ডিসেম্বর পুরো, জানুয়ারি হাফ, দু মাসের ম্যারাথন কৃষ্ণ বই, যার বর্তমান রেট বেড়ে হয়েছে, আগে ছিল 200-250, এখন 300 হয়েছে, তার সঙ্গে একটা গীতা ফ্রি প্রচুর পরিমাণে বিতরণ করব আমরা। সে কৃষ্ণ বই জর্জ হ্যারিসন বিতরণ করেছিলেন। তো এই শ্লোকে ভক্তদের কার্যকলাপ আর বাইরের লোকের কার্যকলাপ, মন্দির তার কারণ হচ্ছে মন্দির, মন্দিরে যে ভক্ত তার মনকে পরমেশ্বর ভগবান নিমগ্ন করছেন, কিন্তু যে অভক্ত সে শুধু ঘর বাড়ি প্রসাদ নিয়ে চিন্তা করে, তার টেনশন। আমি উদাহরণ দিয়েছিলাম, ধরুন আপনার 10-তলা বাড়ি, একজন কেয়ারটেকার রয়েছেন, আপনার বৈদ্যুতিক বিল এসছে, কারেন্ট বিল এসছে, যে এই সেপ্টেম্বর মাসে তোমার বিল এসছে 5,00,000 টাকা, যে কেয়ারটেকার সে বিলটা রিসিভ করবে, বিলটা নেবে, তার কোনো টেনশন নাই, বিলটা দিয়ে দেবেন মালিককে, কেয়ারটেকারের কোনো টেনশন নেই, যখন মালিকের হাতে যাবে 5,00,000 টাকা, তার টেনশন শুরু হবে, কারণ তার মাথার উপরে 10-তলা বিল্ডিং আছে, তার মাথার উপরে 10-তলা বিল্ডিং, তার টেনশন হবে না। কিন্তু ভক্ত কেয়ারটেকারের মতো, তুমি তো ঠাকুর, তোমার কুকুর বলিয়া জানো হমরে, কৃষ্ণের সংসার করো ছাড়িও না চান, কৃষ্ণকে সংসারের মাঝে নিয়ে আসুন, তিনি মালিক, আমার বাড়ির পুত্র কন্যা সন্তান, আমার স্ত্রী কি আমার স্বামী সবই কৃষ্ণের দাস, আমার কর্তব্য বোধে তাদের আমি দেখভাল করব, আমি কেয়ারটেকার, আমি মালিক নই, মালিক তো কৃষ্ণ, তার টেনশন হবে কেন। কারণ মন্দির যিনি করেছেন, যে ভক্ত তার মনকে পরমেশ্বর ভগবান নিবদ্ধ করেছে, আর যে অভক্ত গগনচুম্বী প্রাসাদ নির্মাণ করেছে, তার মন ইন্দ্রতৃপ্তি সাধনে মগ্ন। যে কোনো কার্য সম্পাদন করার সময় এই কি জড়জগতের এমনকি জড়জগতেও মন যদি ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে স্থির থাকে, তাহলে তিনি এই জগতে বদ্ধ হবেন না। পূর্ণ কৃষ্ণ ভাবনাময় যিনি ভক্তিময় সেবায় যুক্ত, তিনি সর্বদাই জড় প্রকৃতির প্রভাব থেকে মুক্ত, প্রকৃতির কোন নিয়ম তার উপরে প্রভাব করবে না। পরের শ্লোক, যদৈব মধ্যাত্মরতঃ কালেন বহু জন্মনা সর্বত্র জাত বৈরাগ্য আব্রহ্ম ভুবনান মুনি। যদৈব মধ্যাত্মরতঃ কালেন বহু জন্মনা সর্বত্র জাত বৈরাগ্য আব্রহ্ম ভুবনান মুনি। কেউ যখন বহু বর্ষব্যাপী
बहु जन्म जन्मांतर धरे भगवत सेवा एवं आत्मोपलब्धिते एइभावे जुक्त हन तिनि ब्रह्मलोक पर्यन्त एइ जड़ जगतेर जे कोनो लोकेर सुख उपभोगेर प्रति सम्पूर्ण बिरक्त हन तार चेतना सम्पूर्ण रूपे विकसित हय के जदि बहु वर्ष व्यापी जन्म जन्मांतर धरे भगवत सेवा एवं आत्म उपलब्धिते एई भावे जुक्त हन तिनी ब्रह्मलोक पर्यन्त जड़ जगते जे कोनो लोकेर सुख उपभोगेर प्रति बिरक्त हन तार चेतना सम्पूर्ण रूपे चेतना विकसित हय आमरा शिल भक्ति पुरुषोत्तम स्वामी महाराजेर जागृत चेतना बई पड़ेछि पांच प्रकार चेतना आच्छादित चेतना मुकुलित चेतना विकसित पूर्ण विकसित आच्छादित ना प्रथम से संकुचित आच्छादित संकुचित तार मुकुलित विकसित पूर्ण विकसित आच्छादित चेतना गाछपालार चेतना आच्छादित गाछपालार चेतना आछे किन्तु आच्छादित संकुचित चेतना होच्छे पशु पाखी गाछपालार थेके एकटु उन्नत पशुके हेट करले सरे जाबे ताड़ा करले चले जाबे किन्तु आबार घुरे घुरे आसबे तादेर चेतना गाछपाला थेके एकटु उन्नत किन्तु संकुचित मुकुलित चेतना आछे मानुषेर साधारण मानुषेर चेतना मुकुलित मुकुलित आर जारा आध्यात्मिक जीवन अनुशीलन शुरू करेछेन आमरा जारा आमादेर चेतनार नाम आछे विकसित ये विकसित चेतना विकसित चेतना विकसित विकास लाभ करछे विकसित चेतना धीरे धीरे आमादेर चेतना के कृष्णा भावनामृत गीता भागवत मेर शिक्षा धीरे धीरे विकसित करार चेष्टा करछे विकसित चेतना आर एकदम लास्ट हच्छे पूर्ण विकसित जरा आध्यात्मिक जीवन अनुशीलन माध्यमे जरा पूर्ण सिद्धि लाभ करेछेन तादेर चेतना के बोले पूर्ण विकसित चेतना पूर्ण रूपे विकसित हयेछे ताई एखाने बोलछेन जन्म जन्मांतर धरे कृष्ण भावना अनुशीलन करले चेतनार पूर्ण विकास लाभ हय प्रभुपाद लिखछेन परमेश्वर भगवानेर भक्तिते जुक्त व्यक्ति के बला है भक्त किन्तु शुद्ध भक्त जिनि मिश्र भक्तर मध्य शुद्ध भक्त एवं मिश्र भक्त मध्य पार्थक्य रहेछे मिश्र भक्त पारमार्थिक लाभेर जन्य भगवत भक्तिते जुक्त हन ताते तिनि पूर्ण ज्ञान आनंद सहकारे भगवानेर नित्य धामे नित्यकाल अवस्थान करते पारेन किन्तु जड़ जगते कोनो भक्त जखन पूर्ण रूपे शुद्ध ना हन तिनि जड़ जगते दुःख दुर्दशा निवृत्ति रूपे ভগবানের কাছ থেকে জড় জগতে প্রত্যাশা সুবিধা প্রত্যাশা করেন ভগবানের কাছে ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক সম্বন্ধীয় জ্ঞানের উন্নতি সাধন করেন অথবা পরমেশ্বর ভগবানের বাস্তবিক স্বরূপের জ্ঞান প্রাপ্ত হতে চান সে কেউ অসহায় সমস্ত উন্নতি তাকে বলা হয় শুদ্ধভক্ত তো শুদ্ধভক্ত মিশ্র ভক্ত মিশ্র ভক্ত হচ্ছে তিনি যিনি ভক্তিও করবেন জাগতিক সুখ লাভ চান যেরকম আমরা একটু সুখে থাকবো একটু আনন্দে থাকবো কোনো কষ্ট লাগবে না সেটাকে আমরা ভক্তি বলে মনে করি সেই ভক্তি করতে আমাদের খুব ভালো লাগে কিন্তু শুদ্ধ ভক্ত হচ্ছে অহেতুকি অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসিদ্ধ শুদ্ধ ভক্তি হচ্ছে কোনো প্রকারের হেতু বা কামনা বাসনা থাকবে না
तथापि भागवत में सुखदेव गोस्वामी उत्साह दिए যে যদিও তোমার কামনা বাসনা থাকলেও তুমি ভক্তি করো। এই জগৎ তো শুধু ভোগে মত্ত। আজ ভগবত ভক্তি ভুলে গিয়ে সবাই এই চণ্ডী পূজা, কালী পূজা, দুর্গা পূজা এসবই মত্ত হয়ে আছেন। পূর্ণরূপে শুদ্ধ ভক্তি, কৃষ্ণ ভক্তি অনুশীলন কেউ করতে চায় না। আজ দেখুন, শুদ্ধরূপে কৃষ্ণ ভক্তি করার জন্য লোকে আগ্রহ নেই। কালী পূজা করবে, একটু নাচবে, একটু খাওয়া দাওয়া করবে, এইগুলোতে বেশ মত্ত আছে। এইসব দেখে অদ্বৈত আচার্য প্রভু জগৎ মঙ্গলের জন্য তিনি ভগবান বিষ্ণুর আরাধনা করলেন। আমরা আজকে সেই অদ্বৈত আচার্য প্রভুর বাড়ি, যেখানে ওনার জন্মস্থান, সেই জন্মস্থান পনাতীর্থ, একদম গঙ্গা নদীর তীরে, সেখানে তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই স্থান দর্শন করলাম, সেই মাটিকে স্পর্শ করলাম, সেই মাটিতে গোড়াগড়ি দিলাম। তিনি ওখানে আবির্ভূত হয়ে ধীরে ধীরে অনেক বড় কাহিনী, তিনি শান্তিপুরে চলে আসেন। শান্তিপুরে তিনি শালগ্রাম উপাসনা করতেন গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে। তিনি চিন্তা করলেন, জগতে যে ভোগ, জগতের জীব কৃষ্ণ ভক্তি হারিয়ে কেবল তথাকথিত কর্মকাণ্ড ধর্মে যুক্ত হয়েছে, চণ্ডী পূজা, কালী পূজা, নিজের বাড়ির বিবাহ অনুষ্ঠান, ছেলে মেয়েদের জন্মতিথি, এই করে আনন্দে মত্ত আছে, কৃষ্ণ ভক্তি শূন্য এই জগৎ। তিনি আকুল ভরে ভগবান বিষ্ণুর সেই শালগ্রাম রূপে আরাধনা করে আকুল ভরে প্রার্থনা করেন, হে প্রভু, এই জগৎ জীবকে কৃপা করার জন্য তোমাকে আসতেই হবে। তার সেই আহ্বানে, ঐকান্তিক প্রার্থনায় শ্রী চৈতন্য মহাপ্রভু জগতে আবির্ভূত হয়েছিলেন। এবং চৈতন্য মহাপ্রভু কখনো কখনো কৌতুক করে বলতেন যে, সুতিয়া আছিলু আমি ক্ষীর সাগর ভিতরে, নিদ্রাভঙ্গ হইল মোর এই গোড়ার এই নাড়ার হুঙ্কারে। আমি সেই ক্ষীরসাগরে আমি নিশ্চিতে শুয়েছিলাম, কিন্তু এই নাড়া অদ্বৈত আচার্য আমাকে এইখানে এসে এনেছে, আমাকে এই জগতে নিয়ে এসেছে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কলিযুগে আবির্ভূত হয়ে কি শেখালেন? আচার্যগণ বলছেন, এই যে ভগবত ভক্তির মুখ্য বিষয় অহেতুকি অপ্রতিহতা ভক্তি, না ধনং না জনং না সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়, মম জন্মনি জন্মনেশ্বরে ভগবত ভক্তি অহেতুকিত। গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন রাধারণীর ভাব নিয়ে এসে জগতে কৃষ্ণ ভক্তি, শুদ্ধ ভক্তির প্রচার করলেন। নাহলে জগতে ধর্মটা একটু মিশ্র ভক্তিতে পরিণত হয়ে গেছিল। মহাপ্রভু শুদ্ধ ভক্তির পন্থা শিখালেন। তাই পদকর্তা লিখছেন, যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে রাধার মহিমা, প্রেমর সীমা জগতে জানা তোকে। এই যে ভগবানের প্রতি ভক্তি করতে গেলে ভগবানের সর্বশ্রেষ্ঠ ভক্ত রাধারণী কিভাবে ভক্তি করেছেন, সে শোনা যাচ্ছে না? যে ভক্তি তিনি শিখিয়েছেন রাধারণী কিভাবে ভগবানকে ভক্তি করেন,
সেই রাধা ভক্তি শুনিয়েছে শিখিয়েছেন চৈতন্য মহাপ্রভু। বিপ মধুর বিন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার বরজ যুবতী ভাবের সকতি সকতি হইতকার। ভাবের ভকতি এই যে ব্রজবাসী গোপীরা ভগবানের সখারা, ভগবানকে কিভাবে ভালোবাসত, কিভাবে ভগবানকে ভালোবাসলে ভগবানকে লাভ করা যায়, গৌরাঙ্গ মহাপ্রভু শিখিয়েছেন। গাও গাও পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন এ ভব সাগরে এমন দয়াল না দেখি একজন। গৌরাঙ্গ মহাপ্রভু না এলে কে শিখাত শুদ্ধ ভক্তির কথা? নাহাতে নাহাতে এই শক্তি পূজা কালী পূজা বলি এই নিয়ে মত্ত থাকতো। এই আসছে দুর্গা পূজা, কিরকম ভক্তি করবো লোকে দেখেন। এদিকে ব্রাহ্মণ ব্রাহ্মণ মন্ত্র পাঠ করবেন, ঘণ্টি বাজবে, ঢাক চলবে, এদিকে ডিজে বাজিয়ে মদ খেয়ে ছেলে মেয়েরা নাচবে, এই হচ্ছে শুদ্ধ ভক্তি কতজন করছে। তাই ভাগবতমে কেবল শুদ্ধ ভক্তির বর্ণনা, আর সে শুদ্ধ ভক্তি কি করে লাভ করা যায় না? বহু বহু বর্ষ এই গীতা ভাগবতমের জ্ঞানের অনুশীলন এবং ভগবত সেবা। প্রভুপাদ লিখছেন, পরমেশ্বর ভগবানের ভক্তিতে যুক্তকে ভক্তিতে যুক্ত ব্যক্তিকে বলা হয় ভক্ত, কিন্তু শুদ্ধ ভক্ত মিশ্র ভক্তের মধ্যে পার্থক্য। মিশ্র ভক্ত পারমার্থিক লাভের জন্য ভগবত ভক্তিতে যুক্ত হন, যাতে তিনি পূর্ণ জ্ঞান আনন্দ সহকারে ভগবানের দিব্য ধামে নিত্যকাল অবস্থান করতে পারেন। জড়জগতে তার কোনো ভক্ত যখন পূর্ণরূপে শুদ্ধ না হন, তিনি জড়জগতে দুঃখ দুর্দশা নিবৃত্তিরূপে ভগবানের কাছ থেকে জড়জাগতিক সুখ সুবিধার প্রত্যাশা করেন। যারা ভক্তি করবে আর জড়জাগতিক সুখের প্রত্যাশা করবে তারা হচ্ছে মিশ্র ভক্ত, আর সম্পূর্ণরূপে কৃষ্ণের সুখের জন্য সেটা হচ্ছে শুদ্ধ ভক্ত। মিশ্র ভক্ত শুদ্ধ ভক্ত, মিশ্র মানে ভোগ এবং ভক্তি, আর শুদ্ধ ভক্ত মানে কেবল শুদ্ধ কৃষ্ণ সেবা। যেটা যেটা মহাপ্রভু শিখিয়েছেন, ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে। মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তি অহিতুকিত। কেবল কৃষ্ণ সেবা গোপীরা করেছেন, যেটা প্রভুপাদ এখানে লিখছেন। শুদ্ধ ভক্তির সর্বোত্তম দৃষ্টান্ত হচ্ছে বৃন্দাবনের গোপীরা। তারা শ্রীকৃষ্ণকে জানতেই আগ্রহী ছিলেন না, তারা কেবল কৃষ্ণকে ভালোবাসতে চেয়েছিলেন। এই প্রেম হচ্ছে ভগবত ভক্তির শুদ্ধ অবস্থা। তাই শাস্ত্রে বলা হয়েছে, আরাধ্য ভগবান ব্রজে শত তনয়। আমাদের আরাধ্য দেবতা হচ্ছেন ব্রজের তনয় শ্রীকৃষ্ণ, ব্রজরাজ কৃষ্ণ। তদ্ধাম বৃন্দাবন কাচিত উপাসনা ব্রজবধু বর্গেণ যা কল্পিতা। আর সব থেকে বড় উপাসনা বড় ভক্তকে ব্রজবধু গোপিকার। আপনি বলবেন এর প্রমাণ কি? শ্রীমদ ভাগবতম প্রমাণম অমলম। শুদ্ধ ভক্তির মেন প্রমাণ হচ্ছে ভাগবত। শ্রী চৈতন্য মহাপ্রভু মতভিদম তত্র আদর ন পর। যদি শুদ্ধ ভক্তি লাভ করতে চাও চৈতন্য মহাপ্রভু পদাঙ্ক অনুসরণ কর, তাহলে শুদ্ধ ভক্তি লাভ কর। এই প্রেম হচ্ছে ভগবত ভক্তির শুদ্ধ অবস্থা। ভক্তির এই শুদ্ধ অবস্থা উপনীত না হওয়া পর্যন্ত উচ্চতর জড়জাতিক পদে উন্নতি হওয়ার প্রবণতা থাকে।
मिश्र भक्त ब्रह्म लोकर मत उच्चतर लोके दीर्घ आयु समन्वित सुख स्वाच्छंदपूर्ण जीवन उपभोग वासना करते पारें। ये सब ही जड़ वासना, किंतु जेहेतु मिश्र भक्त भगवान सेवाय जुक्त चरमे बहु बहु जन्म धरे जड़ सुख उपभोग करार पर कृष्ण भक्ति निस्संदेह शुद्ध भक्त विकसित होबे। एई कृष्ण भक्ति लक्षण हच्छे जे तिनी आर कोनो उच्चतर जड़जागतिक जीवने आग्रही हबेन ना। एचे मिश्र भक्त एवं शुद्ध भक्तेर संज्ञा 28-29 श्लोक। मद भक्त प्रति बुद्धार्थ मत प्रसादेन भूयसा निश्रेयसं संस्थां ससंस्थानं कैवलक्ष्यं मदाश्रयं प्राप्नोति हंजसा धीर सदृशात् छिन्न संशय जद्गत्यान निवर्तते योगी लिंगात् विनिर्गते विनिर्गमे। मद्भक्त प्रतिबुद्धार्थ मत प्रसादेन भूयसा निःश्रेयसं ससंस्थानं कैवलक्ष्यं मदाश्रयं प्राप्नोति हंजसा धीर सदृशात् छिन्न संशय जद्गत्यान निवर्तन्ते निवर्तेत जद्गत्यान निवर्तेत जोगी लिंग्यात विनिर्गमे। आमार भक्त प्रकृतपक्षे आमार अंतहीन अहेतुकी कृपार द्वारा आत्म उपलब्धि लाभ करें, तार फले समस्त संशय थेके मुक्त हये तिनी तार गंतव्य धामेर प्रति अविचलित भावे अग्रसर हन, जा आमार अनाबिल आनंदमय पराशक्तिर आश्रय अधीन, सेटी होच्छे जीवेर चरम सिद्धिर परम लक्ष्य। तार जड़देह त्याग करार पर जोगी भक्त से दिव्यधामे गमन करबेन, सेखाने गेले आर फिरे आसते हय ना। अनाबिल आनंद भक्तिर आश्रय, अनाबिल आनंद। আমরা আলোচনা করছিলাম অদ্বৈত আচার্য প্রভু সেই শান্তিপুরে গঙ্গার তীরে বসে শালগ্রামে জল তুলসী দিয়ে কেবল প্রার্থনা করলেন, হে প্রভু তুমি অবতীর্ণ হও। আর সেই চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হলেন, তারপরে তিনি শান্তিপুর ছেড়ে মায়াপুর চলে গেলেন, মায়াপুরেই থাকতেন। আর সে তার স্ত্রী সীতা দেবী চৈতন্য মহাপ্রভুকে তিনি পুত্র স্নেহে ভালোবাসতেন। ধীরে ধীরে অদ্বৈত আচার্য প্রভুর সঙ্গে অনেক লীলা রয়েছে। প্রতিদিন নৈশ রাত্রে কীর্তন করতেন শিবাসঙ্গনে, অদ্বৈত আচার্য প্রভু থাকতেন, সীতা দেবী মালিনী দেবী তারা মহাপ্রভু সেবা করতেন, নিমায়ের সেবা করতেন, শচী মায়ের আনুগত্যে ধীরে ধীরে নিমাই ছোটবেলায় বিদ্যালীলা বিদ্যারস তার্কিক রূপে নিজেকে প্রতিপাদন করেছেন। তারপরে ধীরে ধীরে গয়া গিয়ে পিণ্ডদানের নাম করে সেখানে গিয়ে ঈশ্বরপুরের কাছ থেকে দীক্ষা নেওয়ার পরে নিমায়ের ভাবান্তর হলো, ধীরে ধীরে সন্ন্যাস গ্রহণ করে পুরী চলে গেলেন। আর অদ্বৈত আচার্য প্রভু নিমায়ের সঙ্গে পুরী গিয়ে অবস্থান করতেন। প্রতি বছর এই চাতুর্মাস পালনের জন্য পুরীতে থাকতেন, পুরীতে চার মাস মহাপ্রভুর সঙ্গে অতিবাহিত করতেন। সে অদ্বৈত আচার্য প্রভুর ঠাঁই পঞ্চতত্ত্বের মধ্যে একজন। সে অদ্বৈত আচার্য প্রভুর করুণা হলে আমরা
महाप्रभु के लाभ करो एवं शुद्ध भक्ति लाभ करो। दया कर सीतापति अद्वैत गोसाई, तब कृपा बोले पाई चैतन्य निताई। चैतन्य महाप्रभु लाभ करते गले से अद्वैत आचार्य कृपा, अद्वैत आचार्य जगतर प्रति तार जे अवदान अतुलनीय। शुद्ध भक्ति लाभर जन अद्वैत आचार्य प्रभुर कृपा लाभ कर। आमार गुरुदेव प्राय बोलें भालो करे शुद्ध भावे हरि नाम करते गेले पंचतत्वेर नाम करो, आगे पंचतत्व मंत्र जप करे तारपरे तार भीतर जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवासदी गौर भक्तविद से अद्वैत आचार्य प्रभु जन्म भीटा पना तीर्थ সেখানে আমাদের ইস্কনের মন্দির হয়েছে এবং থাকার প্রসাদ খাওয়ার সুন্দর সুব্যবস্থা এবং রয়েছে, এবং সরকার থেকে নদীর উপরে ব্রিজ হয়ে যাচ্ছে, একদম গাড়ি মন্দিরে চলে যাবে। যাই হোক, সেই কথা বলছিলাম যে সেই শুদ্ধ ভক্তির কথা, মদ ভক্ত পতি বুদ্ধার্থ মত প্রসাদ এনে বয়স, সেই ভগবানের কৃপা হলে বলছে মদ ভক্ত পতি বুদ্ধার্থ মত প্রসাদে না, আমার অহেতুকি কৃপায় এই সমস্ত ভোগ থেকে জড় সম্ভোগ থেকে মুক্ত হয়ে সে শুদ্ধ ভক্তি লাভ করতে সমর্থ হবেন। মত প্রসাদ তরিশ্বসে, আমার কৃপাতে। কলিযুগের যুগ ধর্ম নাম সংকীর্তন, কৃষ্ণ কৃপা বিনা নহে তার প্রবর্তন। কলিযুগে ভগবানকে প্রাপ্ত হওয়ার একটা সরল পন্থা আছে হরিনাম, কিন্তু সেই হরিনাম করতে গেল হরির আশীর্বাদ লাগে। ভগবানের কৃপা না হলে ভগবানকে লাভ করব কি করে? ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে সেই ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে, ঈশ্বরের কৃপা হলে ঈশ্বরকে জানা। সেটা এইটা বলছেন মত প্রসাদে না ভূয়সা নিঃশ্রেয়সম সসম স্থান কৈবল্যাক্ষ মদাশ্রয়ম। সসম স্থান মানে আমার নিজের বাড়ি, আমার নিজের বাড়ি কোথায়? গোলক বৃন্দাবন। ভগবান শ্রীকৃষ্ণ সেই পরিচয় দিয়েছেন, মামাই বংশ জীবলোকে জীবভূত সনাতন। আরে তুমি আমার বংশের লোক, আমার কাছে ফিরে আসো, আমাকে ভুলে গিয়ে এই জগতে তুমি দুঃখ ভোগ করছ। তুমি যদি স্বীকার করে নাও আমি ভগবানের দাস, জীব কৃষ্ণ দাস, এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই, আর দুঃখ হবে না। তো সেই সেই কথা এখানে বলছেন মত প্রসাদাত মদাশ্রয়ম। প্রাপ্ন তিহান যশা ধীর সদৃশা ছিন্ন সংশয়। এ যত প্রকারের সংশয় আছে না, অনেক সংশয়, এই জগৎ ঠিক না, ওই জগৎ ঠিক, ভোগ না ত্যাগ না কোনটা ঠিক, সমস্ত সংশয় ছিন্ন হয়ে যাবে। যত গতান নিবর্তনে যোগী লিঙ্গাত বিনির্গতে বিনির্গমে, সেই ভগবানকে লাভ করতে পারবে। সমস্ত প্রকার সংশয় ছিন্ন হয়ে সে আমার ধামে গমন করবে। লাস্ট শ্লোক, যদান যোগ পচিতা সুচেত মায়াসু সিদ্ধস্য বিসর্জিতাঙ্গ অনন্য হেতু সতমে গতি সৎ আত্যন্তিকি যত্র ন মৃত্যু হাস। যদান যোগ পচিতা সুচেত মায়া সুসিদ্ধস্য বিসর্জতে অঙ্গ অনন্য হেতু সতমে গতি অনন্য হেতু সথ মে গতি সৎ
आतंतिकी जत्र न मृत्यु हासः। सिद्ध जोगीर चित्त जखन बहिरंग शक्ति द्वारा प्रकाशित जोग सिद्धिर प्रति आर आकृष्ट है ना तखन तिनि आमार प्रति आतंतिकी गति लाभ को गति प्राप्त हन एवं तखन मृत्यु आर ताके पराभूत करते पारे ना। सिद्ध जोगीर चित्त जखन बहिरंग शक्ति द्वारा प्रकाशित जोग सिद्धिर प्रति आकृष्ट है ना তখন তিনি আমার প্রতি আত্যন্তিকী গতিপ্রাপ্ত হন, তখন মৃত্যু তার কাছে প্রভাবিত করতে পারে। আমাদের প্রশ্নের সার সংক্ষেপ এখানে যে বলছেন, প্রশ্ন ছিল যে জড়া প্রকৃতি কি কখনো জীবকে মুক্তি দেয়? শেষ কথা বলছেন, ভক্ত যখন তীব্র ভক্তি যোগে যুক্ত হবে, ভগবানের প্রতি আকৃষ্ট হবে, ভগবানের নামের প্রতি, রূপের প্রতি, ভগবানের সেবার প্রতি, ভগবানের প্রসাদের প্রতি, সে আর জড়জাগতিক কোনো কিছুর প্রতি আকৃষ্ট হবে না, মায়া তখন তাকে ছেড়ে দেবে। যদান যোগ উপচিতা সুচেত, উপযুক্ত যোগ শক্তির দ্বারা মায়া সুসিদ্ধত বিসর্জতেয়ং। যোগে যখন সিদ্ধি লাভ করবে তখন মায়া তাকে ত্যাগ করবে। আত্যন্তকে আনন্দ লাভ করবে। যোগীরা সাধারণত যোগ সিদ্ধির প্রতি আকৃষ্ট, কারণ এই সিদ্ধির প্রভাবে তারা ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতর হতে অথবা বৃহৎ থেকে বৃহত্তর হতে পারে। তাদের ইচ্ছা অনুসারে যা কিছু প্রাপ্ত হতে পারে, এমনকি বিরাট গ্রহ পর্যন্ত নির্মাণ করতে পারে, অথবা তাদের ইচ্ছা অনুসারে যে কোনো ব্যক্তিকে বশীভূত করতে পারে। যে সমস্ত যোগীদের ভগবত ভক্তির ফল সম্বন্ধে যথেষ্ট জ্ঞান নেই, তারা সমস্ত এই সমস্ত সিদ্ধির প্রতি আকৃষ্ট হয়। কিন্তু ভগবত ভক্ত কেবল ভগবানের প্রেমময় সেবায় আগ্রহী, ভগবানকে সন্তুষ্ট করার জন্য ভগবানের সেবায় আগ্রহী, সে এই মোহময়ী মায়ার দুর্জয় শক্তি থেকে নিজেকে মুক্ত করতে পারবে, ভগবান তাকে মুক্ত করে দেন। তো এই অধ্যায়ে এখানেই সমাপ্ত হয়েছে। তো মোটামুটি আমরা জানতে পারলাম যে ভগবানের প্রতি তীব্র ভক্তি যোগের মাধ্যমে আমরা এই মোহময়ী মায়ার দুর্জয় বদ্ধ অবস্থা থেকে আমরা নিজেকে মুক্ত করতে পারি। এটাই এই অধ্যায়ের মূল আলোচনা ছিল, তীব্র ভক্তি ভগবানের প্রতি। আর মহাপ্রভু এই কলিযুগের জন্য যে ভক্তি পন্থা দিয়ে গেছেন, কৃতে জপ ধায়ত বিষ্ণু, সত্যযুগে মানুষের আয়ু 100,000 বছর ছিল, ধ্যান করে ভগবানকে প্রাপ্ত হতে হতো। ত্রেতায়াম যজত মুখে, ত্রেতা যুগে আরো 10 গুণ আয়ু কমে যায়, 10,000 বছর আয়ু, তখন ধ্যান ছিল না যোগ্য। দাপরে পরিচর্যায়ন, দাপর যুগে 1,000 বছর আয়ু, ছিল ভগবানকে পূজা করার পন্থা। কলৌ তদ হরি কীর্তন, কলিযুগে হরিনাম সংকীর্তন, সাধু সঙ্গে হরিনাম সংকীর্তন, সাধু সঙ্গে নাম কীর্তন, এই মাত্র চাই। সংসার জিনিত আর কোনো শক্তি নাই, সংসারের এই মায়ারূপী করাল গ্রাস থেকে, তার বদ্ধ অবস্থা থেকে নিজেকে মুক্ত করতে হরিনামই যথেষ্ট। হরিনামের উপর পূর্ণ বিশ্বাস। মহাপ্রভু বলেছেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। এই হরিনাম থেকে আমরা সম্পূর্ণরূপে নিজেকে কলুষ মুক্ত করতে পারব, মায়া মুক্ত করতে পারব, আমাদের জীবনকে শুদ্ধ করতে পারব, ভগবানের কাছে ফিরে গিয়ে দিব্য আনন্দ লাভ করতে পারব। এই ছিল এই অধ্যায়ের আলোচনা। তো কিছু প্রশ্ন নেব। আপনারা প্রশ্ন করবেন, প্রশ্ন করলে বোঝা যাবে যে আপনি বিষয়টা অনুভব করছেন, যে হ্যাঁ আপনি শুনছেন।
প্রশ্ন যদি আসে তবে বোঝা যায় যে না আপনি যে বিষয়ে আলোচনা আছে সেই বিষয়ে প্রশ্ন করবেন। প্রশ্ন করেছেন, এখানে নাম নেই, হরে কৃষ্ণ প্রভু দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন এটাই যে ভাগবত গীতা আর শ্রীমৎ ভাগবতমের মধ্যে কি পার্থক্য? ভালো প্রশ্ন। আমরাই জানতাম না বাড়িতে, আমরা ভাবতাম গীতা ভাগবতম একটা বই, কিন্তু না, গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত নির্দেশ, উপদেশ, বাণী, আর ভাগবত হচ্ছে ভগবান এবং তার ভক্ত, তার অনন্ত ভক্ত, কে কিভাবে উদ্ধার পেয়েছেন, কে কিভাবে ভগবানের সেবা করে জীবনকে শুদ্ধ করেছেন, কে কিভাবে ভগবানের সেবায় যুক্ত, প্লাস ভগবানের অনন্ত অবতার, ভগবানের বিভিন্ন স্বরূপ, পুরো জ্ঞান ভাণ্ডার। আরেক অর্থে বলা হয় গীতা হচ্ছে সূত্র, শুধু নির্দেশ, আর সেই সূত্রের প্রয়োগ আমরা ভাগবতমে দেখি। যেরকম বলা হয়েছে আপনার অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। একটা বড় নির্দেশ হচ্ছে ভগবানের এই শ্লোকে, যে তুমি যদি মৃত্যুর সময় কেবল আমাকে স্মরণ করে করে দেহত্যাগ করতে পারো তাহলে তুমি আমার কাছে ফিরে আসবে। প্রমাণ কি? তার প্রমাণ ষষ্ঠ স্কন্ধে অজামিল, মৃত্যুর সময় কেবল নারায়ণের নাম উচ্চারণ করে তিনি যমপাশের বন্ধন থেকে মুক্ত হয়ে গেলেন। তো গীতা হচ্ছে সূত্র, ভাগবত মতে সূত্রের প্রয়োগ। গীতা হচ্ছে নীতি, ভাগবত হচ্ছে ব্যবহারিক প্রয়োগ। আর গীতা হচ্ছে কেবল উপদেশ, ভাগবত একদম ব্যবহারিক ভক্তের চরিত্র, কে কিভাবে ভগবানকে লাভ করেছেন, একদম কাহিনী গল্পের ভরা ভাগবত। গীতা আছে 700 শ্লোক, গীতা যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু হয়েছে ভাগবত। ভাগবতমে রয়েছে 18,000 শ্লোক, অত্যন্ত সুন্দর পুরো জ্ঞান কোষ, জ্ঞান ভাণ্ডার, সৃষ্টিতত্ত্ব, ভগবানের অবতার তত্ত্ব, রসতত্ত্ব, পীড়াতত্ত্ব এবং জ্ঞান তত্ত্ব ভার ভাণ্ডার ভাগবতম। ভাগবতম একটা বই, সরি গীতা একটা বই, ভাগবতম 18টা বই, 18টা খণ্ডে বিভক্ত। সঙ্গীতা বোস কলকাতা থেকে, হরে কৃষ্ণ মহারাজ আপনার শ্রীচরণে দণ্ডবত প্রণাম। আকাঙ্ক্ষীর কতদিন পরে আশ্রয় নেওয়া হয়? আচ্ছা আচ্ছা, দীক্ষা, দীক্ষার জন্য আকাঙ্ক্ষী দীক্ষা, আশ্রয় দীক্ষা, এগুলো আগে আলোচনা করেছি যে মূল দীক্ষা হচ্ছে ব্রাহ্মণ দীক্ষা, কিন্তু তার আগে এই সমস্ত আকাঙ্ক্ষী আশ্রয় হরিনাম। আকাঙ্ক্ষী আপনি দুমালা হরিনাম করলে আকাঙ্ক্ষী হতে পারেন, কিন্তু আশ্রয় হচ্ছে সম্পূর্ণরূপে 1 বছর 16 মালা জপ করবেন, গীতা ভাগবতম পড়ছেন, সম্পূর্ণ নিরামিষ ভগবানকে নিবেদন করে খাচ্ছেন, তবে আশ্রয় নিতে পারবেন। তারপরে হরিনাম দীক্ষা, আশ্রয়ের 6 মাস পরে হরিনাম দীক্ষা, তবে কেউ আকাঙ্ক্ষী না হয়ে সরাসরি আশ্রয় নিতে পারেন, আকাঙ্ক্ষীর প্রয়োজন না হতে পারে। আমি প্রতিদিন 8 মালা জপ করি, একাদশী করি, তুলসী সেবা করি, কিন্তু প্রভু আমার সংসারের পরিস্থিতির জন্য আমি আমিষ আহার করতে হয়। ওকে ঠিক আছে, হরিনাম করুন, আকাঙ্ক্ষী নিতে পারেন, আপনি আকাঙ্ক্ষী হয়ে যেতে এবং গুরুদেবের কৃপায় ধীরে ধীরে আপনার বাড়ির পরিস্থিতি পরিবর্তন হতে পারে, আপনি দীক্ষা নিতে আপনি ধীরে ধীরে এগিয়ে যাবেন, সেটা ভগবান আপনাকে সাহায্য করবেন। আপনি যদি ঐকান্তিক হন ভগবান অবশ্যই আপনাকে সাহায্য করবেন। পরবর্তী প্রশ্ন সুমিত,
মেদিনীপুর থেকে প্রশ্ন আছে মহারাজ অহেতুকি ভক্তির অর্থ কি ভালো প্রশ্ন আজকের প্রাসঙ্গিক প্রশ্ন হেতু হেতু মানে কিছু চাওয়া এই যে দুর্গা পূজা আসছে এই 24 তারিখ মানে মহালয়া মহালয়া থেকে আপনাদের শেখানো হবে মা আসছেন তুমি কি চাইবে ধনম দেহি জনম দেহি রূপম দেহি যদ দেহি আমাদের গ্রামে বল সটে মা তুমি টাকা দাও নারে দেখা দাও মার কাছে কিছু চাই এই চাওয়া পাওয়াকে বলায় হেতু ভক্তি কিন্তু কোন কিছু চাওয়া পাওয়া যদি না থাকে কেবল শুদ্ধ ভক্তি আমি হে প্রভু হে কৃষ্ণ তোমাকে সন্তুষ্ট করতে চাই এই ভক্তি বলে অহেতুকি কোন কিছু চাওয়া পাওয়া না নিয়ে কেবল কর্তব্যবোধে ভগবানকে ভক্তি করাকে বলায় অহেতুকি ভক্তি আর এটাকে বলায় শুদ্ধ ভক্তি পরবর্তী প্রশ্ন নিমাই সরকার বর্ধমান থেকে প্রভু মৃত্যু কি মৃত্যু হচ্ছে এই শরীরটা ত্যাগ করাই মৃত্যু দেহের মৃত্যু হয় আত্মার মৃত্যু হয় না আমরা কেউ মারা গেলে বাড়িতে বলি আমার বাবা দেহ ছেড়ে চলে গেছে মানে আত্মা এই দেহ ছেড়ে আরেকটা দেহ লাভ করবেন এই দেহটা ছিল এই বাড়িতে এই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে চলে গেলেন এই দেহের পরিবর্তনকে বলা হয় মৃত্যু দেহের পরিবর্তন তারপরে প্রশ্ন লিখেছেন প্রভু তার মানে আমরা যদি 84 লাখ জনি পাই তাহলে 84 বার মৃত্যু হয় আর গোলক বৃন্দাবনে গেলে থেকে মৃত্যু থেকে মুক্ত হ্যাঁ এটাই আজকে আলোচনা করলো ভগবান বললেন যত গত্যান নিবর্ততে তত ধাম পরমম কেবল আমার ধামে চলে এলে আর তোমাকে জন্ম মৃত্যুর চক্রে যেতে হবে না কিন্তু এই জগতে তোমার জন্ম হয়েছে মানে মৃত্যু হবে যাত সেই ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু জন্ম হয়েছে মৃত্যু হবে কিন্তু ভগবত ধামে চলে গেলে আর মৃত্যু হবে জন্ম হবে না মৃত্যু হবে না তো ঠিক আছে এই পর্যন্ত রাখি কালকেতে রয়েছে আজকে কি বার ও কালকে আবার ক্লাস হবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাহলে ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন সবাইকে ধন্যবাদ জানাই সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা জানাই হরে কৃষ্ণ শুভরাত্রি।